বিচার করো হোকে বা ছোট বড় তোমারে জানাই বিচার করি না এতে শুনিয়া সুরভি বলয়ে বতন এইখানে থাকবার স্থির কর মন। এতে শুনিয়া রাজা কথায় রহিল যত দুঃখ রাজা করে পান দুধারেতে পরিদুগ্ধ মৃত্তিকা ভূজন। মৃত্তিকায় পরিদুগ্ধ কাদা হয়ে যায়, সেই কাদা লয়ে রাজা ফাটলি করায়। তাল বেতাল শুদ্ধ রাজা মনেতে বিচারি যুগ্ম পাঠ যুক্ত করি ঈশ্বরের শরীতে পাঠ তবে শোনা হয়ে যায়, সেই সৌদাগরের নৌকায় লোকেতায়। শুনেতে থাকিয়া রাজা সৌদাগর কয় কতগুলি স্বর্ণ পাঠ করেছি সঞ্চয়। দেশে বাণিজ্যে তুমি করিতে স্বর্ণ পাঠ হয়ে যাবে, স্বর্ণ পাঠ করিব এত শুনি সৌদাগর বলয়ে পতন স্বর্ণ পাঠ লয়ে তুমি পরীক্ষণ। তাহা শুনি শ্রীবর্ষ রাত স্বর্ণ পাঠ চলিল সাধু গায়ে ঈশ্বর সঙ্গে। বড়ধুরাচার ছিল সেই সৌদাগর স্বর্ণ পাঠ দেখিল হইল স্তর। এতে চিন্তিয়া সেই দুষ্ট সৌদাগর রাজাকে ফিরিয়া দিল সাগর ভিতর। তাল বেতাল রাজা করই শরণ চিন্তা নাম মুখেতে বাহির হল সেই ঘর। চিন্তা দেবী সেই নৌকায় আছিল বসনে, শুনিয়া রাজা স্বর চিনিল তখন। এক বালিশ লয়ে রানী জলেতে তুলিল, সেই বালিশ লয়ে রাজা রাখিল। প্রায় শেষ, বেশি নাই। ভেলা বেতাল হইল ছাতা, এইরূপ ভাসে রাজা জলে যেথা সেথা। পুষ্পের উদ্যানে ভাসিতে ভাসিতে ভেলা আসে সেই স্থানে। সেই দেশের রাজা হয় বাহু নাম তার, ভদ্রা নামে কন্যা তার অতি চমৎকার। দেবী পূজা করে কন্যা শ্রীবর্ষের কারণে, সন্তুষ্ট হয়ে দেবী বর দিলেন আপনে। ইচ্ছা মতো প্রতিভাবে শোনো রাজক্ষণে, স্বয়ং আসিবেন প্রতি স্বয়ং বর দিলে। এতে শুনিয়া কন্যা সন্তুষ্ট যে হলো, বাহুরাজ রাজকন্যার স্বয়ং বরের আজ্ঞা দিল।